সুলি ও শেফালি দুটো নামই লিখেছেন রবীন্দ্রনাথ। শেফালি বনের মনের কামনা, শিউলি ফুল কেমন ভুল এমন ভুল, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শিউলি বনের বুক যে উঠে আন্দোলি, শিউলি বনের উদাস বায়ু পড়ে থাকে তরুতলে, এ গানগুলো শিউলির মতোই সুরভিত হয়ে আছে শ্রোতাদের কাছে। শিউলি কেবল কবিদেরই বিমুগ্ধ করেনি, তার অসংখ্য মুগ্ধ অনুরাগী যুগে যুগে। শরতের সকালে শিশির মাখা শিউলি ফুল দেখলেই মন ভালো হয়ে যায়, কিন্তু হেমন্তের প্রভাবও বাড়ছে প্রকৃতিতে। সন্ধ্যা ও ভোরে এখন বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ও শিশির পড়া শুরু হয়ে গেছে। আসলে শরৎ প্রকৃতির কোমল স্নিগ্ধ এক ঋতু। শিউলি ফুল প্রত্যেক মানুষের কাছে খুব প্রিয়, বিশেষত বাঙালির কাছে তো খুবই প্রিয়, কারণ এই ফুল ফুটলেই বোঝা যায় শরৎ এসেছে। শরৎ ঋতুর মধ্যে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য রয়েছে। শিউলি আর কাশ ফুলের মিলিত প্রকাশ মানেই এটা শরৎকাল, আর শরৎকাল মানে শিউলির গন্ধ, কাশ ফুলের মেলা, সব মিলিয়ে আকাশে বাতাসে উৎসবের ছটা। শোনা যায় মায়ের পদধ্বনি, প্রত্যেক বাঙালির কাছে শিউলি ফুল, কাশ ফুল আর শরৎকালের একটা আলাদাই গুরুত্ব আছে। বাংলার কবিতা আসরে শ্রদ্ধেয় কবিগণকে জানাই শারদ শুভেচ্ছা। সোনা রোদ হাসে, সাদা মেঘ ভাসে, নীল আকাশেরও গায়, শরৎ এলোরে বসুন ধরা পড়ে, শিউলিরা ঝরে যায়। শিশিরে শিশিরে শিউলিরও ফুলে সোনা ঝরা রোদ ঝরে, কমল কাননে ধায় অলিগণে দলে দলে সরু বরে, অজয়ের পারে হেরি দুই ধারে কাশ ফুল ফুটে রয়, আকাশেরও গায় চিল উড়ে যায় কুলু কুলু নদী বয়, রাখালিয়া সুরে বাঁশি বাজে দূরে হৃদয়ে পুলক জাগে, অরুণেরও রাগে ফুল বাগে বাগে শরতের রং লাগে, শরতেরও শোভা অতি মনোলোভা সবুজেরও অভিযান, আকাশে বাতাসে শুধু ভেসে যায় নব আগমনে গান।